আমি জীবনে একটা বস্তু শিখছি, সেটা হলো যে কেউ যদি বিপদে পড়ে না, তো মানুষের থেকে কোনো ধরনের উপকার পাওয়া যায় না। তো তার জন্য একটাই কথা বলবো যে আপনারা সবাই আপনাদের ফ্যামিলির রেসপেক্ট করো, সবসময় ফ্যামিলির মানুষের পাশে দাঁড়ায়। তো আজকের ভিডিওটা হলো যে পিসিটা দেখতেছো, আপনারা পিসিটার প্রবলেম হতেছে, আপনার হার্ড ডিস্কের প্রবলেম হয়েছে। সো এটা আমি আজকে রিপেয়ার করতেছি। যদি আপনাদেরও পিসির কোনো প্রবলেম থাকে, সমস্যা থাকে, তাহলে আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো।